ভোরের শুরু। পহেলা বৈশাখের ভোর, সূর্য তখনও ওঠেনি। নীলচে কুয়াশার চাদরে ঢাকা আমাদের ছোট্ট গ্রাম। ঘাসের ডগায় জমে থাকা শিশির, ভেজা মাটির গন্ধ আর সদ্য ঝাড় দেওয়া উঠান, সব মিলিয়ে যেন নতুন বছরের প্রথম নিঃশ্বাস। মা খুব ভোরে এসে আলতো করে ঘুম ভাঙাতেন। ওরে সোনা, ওঠো, পহেলা বৈশাখ আজকে। ঘুম জড়ানো চোখে মায়ের মুখটা দেখলেই মনে হতো আজকের দিনটা অন্যরকম। ছোট্ট ঝুড়ি হাতে দৌড়ে বেরিয়ে পড়তাম ফুল কুড়োতে। এই দেখ, রাস্তায় কত ফুল। হ্যাঁ, তাড়াতাড়ি কুড়িয়ে নি। আমি বেলি ফুল নেব। এই শিউলি ফুলগুলো খুব সুন্দর। আমরা ঝুড়ি ভর্তি করে ফেলবো। হ্যাঁ, দৌড়াও। পথে দেখা হতো বন্ধুদের সঙ্গে, সবার মুখে নতুন দিনের হাসি। কারো হাতে মালা, কারো চোখে উৎসবের ঝিলিক। বাড়ির মাটির দেওয়াল, উঠান সব নতুন করে লেপা হতো। দাদির হাতে ফুল, মায়ের হাতে ঘর গোছানোর ব্যস্ততা, এই সব ছোট ছোট মুহূর্তই ছিল উৎসবের আসল আনন্দ। গোসল শেষে নতুন জামা পরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে যেন রাজপুত্র মনে হতো। মা কলার ঠিক করে দিতেন, কপালে চন্দনের ফোঁটা, আর দাদি দিতেন আশীর্বাদ। শুভ নববর্ষ আমার সোনা। হ্যাঁ, এবার থেকে সবার মঙ্গল হবে। ঠাকুর তোমাকে আশীর্বাদ করুন। ধন্যবাদ দিদা। বন্ধুদের সঙ্গে নতুন জামা দেখানো, সে এক অন্যরকম আনন্দ। কার জামা বেশি সুন্দর সেই নিয়ে ছোট্ট প্রতিযোগিতা। তারপর শুরু হতো পহেলা বৈশাখের সবচেয়ে প্রিয় আয়োজন। পান্তা ভাত, ইলিশ ভাজা, কাঁচা মরিচ, পেঁয়াজ, মায়ের হাতে সাজানো পাতায় সেই খাবারের স্বাদ আজও মুখে লেগে আছে। বাজারের দোকানগুলো সেজে উঠত। লাল কাপড়ে মোড়া নতুন হালখাতা, ধূপের গন্ধ, ফুলের সাজ, সব যেন উৎসবের ভাষা বলতো। বাবার হাত ধরে বাজারে যাওয়া, দোকানদারের মিষ্টি হাসি আর হাতে লাল কাগজের মিষ্টির প্যাকেট, এই ছোট্ট উপহারটাই সেদিন পৃথিবীর সবচেয়ে বড় সুখ মনে হতো। বিকেলে শুরু হতো মেলার আসল আনন্দ। বটগাছের নিচে জমে উঠত বৈশাখী মেলা। রঙিন দোকান, খেলনা, নাগরদোলা, বাঁশির সুর। আমাদের হাতে থাকতো অল্প কয়েন, কিন্তু স্বপ্ন ছিল অনেক বড়। মাটির ঘোড়া, কাঠের লাটিম, বায়োস্কোপের ভেতরে জাদুর দুনিয়া, সবকিছুই তখন বিস্ময়ে ভরা। নাগরদোলার ওপরে উঠে পুরো গ্রামটাকে ছোট্ট মনে হতো এই আনন্দটাই বুঝি পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস। সন্ধ্যার আগে মাঠে বসত অনুষ্ঠান। বাঁশের মঞ্চ, লাল সাদা সাজ, গান, নাচ, কবিতা। সোনার গা, তুই কোথায় রে? নদীর কলতান শুনি বাতাসে তোর ডাক। তুই ছাড়া এই জীবন শূন্য রে আমার। পুরো গ্রাম যেন এক পরিবারের মতো। আমরা মাটিতে বসে মুগ্ধ চোখে দেখতাম সব। সেই সুর, সেই বিকেলের আলো আজও হৃদয়ে বাজে। হঠাৎ করেই আকাশের রং বদলে যেত। উত্তর পশ্চিমে কালো মেঘ জমে উঠত। মেলার হাসি থমকে যেত এক মুহূর্তে। তারপর শুরু হতো কাল বৈশাখী। ঝড়, বৃষ্টি, বিদ্যুৎ, উড়তে থাকা ধুলো, ছুটে চলা মানুষ। আমরা ভিজতে ভিজতে দৌড়ে ফিরতাম। পথে আম কুড়োতাম, হাসতাম, চিৎকার করতাম। ঝড়ের মাঝেও আনন্দ খুঁজে নিতাম। ঝড় থামার পর গ্রামটা আবার শান্ত হয়ে যেত। ভেজা উঠানে হ্যারিকেনের মৃদু আলো, সাদা আলপনায় কাঁপতে থাকা ছায়া, সেই দৃশ্য যেন এক টুকরো স্বপ্ন। রাতে মায়ের কোলে মাথা রেখে সারাদিনের গল্প বলতাম। মা শুনতেন, হেসে মাথায় হাত বুলিয়ে দিতেন। সেই স্পর্শেই দিনের সব ক্লান্তি মিলিয়ে যেত। আজ আমি বড় হয়েছি। শহরের ছোট্ট ফ্ল্যাটে একটা পুরনো মাটির খেলনা হাতে নিয়ে হঠাৎই ফিরে যাই সেই গ্রামে। পহেলা বৈশাখ এখনও আসে, কিন্তু সেই ভোরের কুয়াশা, মায়ের ডাক, দাদির আশীর্বাদ, মেলার রং, ঝড়ের দৌড় সব এখন শুধু স্মৃতি। তবুও সেই শৈশব, সেই গ্রাম, সেই পহেলা বৈশাখ আজও আমার ভেতরে একটা চিরসবুজ গল্প হয়ে বেঁচে আছে।